আপনাদের শখের মোবাইল কি খারাপ হয়ে গেছে? মোবাইল কি হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে? মোবাইল আপডেট দেওয়ার পরে কি গ্রিন ডিসপ্লে হয়ে গেছে? যে কোনো ফ্লেক্সি মডেল অ্যান্ড বেসিক মোবাইল রিপেয়ারের একমাত্র সঠিক ঠিকানা শ্যামবাজার সুমিত মোবাইল। 13 প্রো একটা দেখুন, 13 প্রো ম্যাক্স। হ্যাঁ, এগুলো সব ব্যাক গ্লাস ব্রেক, ফ্রন্ট ডিসপ্লে খারাপ, বডি ড্যামেজ, বডি ব্যান্ড হয়ে আছে, এলসিডি খারাপ। 14 প্রো ম্যাক্স লেটেস্ট অল মডেলের অরিজিনাল স্পেয়ার পার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিসপ্লে, ব্যাটারি, বডি এভরিথিংস অ্যাভেলেবেল আছে, সব কিছু রিপেয়ার হয়। 13 প্রো হ্যাঁ, 13 প্রো, 14 প্রো, গ্রিন ডিসপ্লে, লাইন ডিসপ্লে, ফিলিপ 3। এটা ফ্লেক্স প্রবলেম আছে, কোনো সময় চলছে কোনো সময় চলছে না। এটা হচ্ছে দেখুন ফোল্ড ফোন S20 আলট্রা, এটা গ্রিন ডিসপ্লে ছিল যেটা আমরা রিপেয়ার করেছি। গ্রিন ডিসপ্লে, ব্ল্যাঙ্ক হয়ে গেছে ডিসপ্লে, ফোনটা ডেড হয়ে গেছে, ফোনটাও গ্রিন ডিসপ্লে। এই যে অল মডেল অল কালার অ্যাভেলেবেল, 100% কোম্পানি অরিজিনাল উইথ আপনার মানে ওয়ারেন্টির সাথে দিচ্ছি আমরা। এটা S21 FE, S21 FE অল কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে। হিউজ পরিমাণে মোবাইল দেখুন রেডি করা আছে। স্যামসাং S22 আলট্রা, ওয়াও, হ্যাঁ, গ্রিন ডিসপ্লে টাইপের ব্লিঙ্কিং হচ্ছে। হ্যাঁ, চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশনটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত। তো দাদা টাইম তো অনেক হলো, হঠাৎ এই টাইমে ডাকলে কেন? আজকে অ্যাকচুয়ালি সানডে আছে আর অলরেডি পুজো আমাদের শুরু হয়ে যাচ্ছে। পুজো শুরু হয়ে গেছে অলরেডি, ক্রাউড প্রচুর পরিমাণে, আর হয়তো 2-1 দিন পর থেকে আরো বেশি ক্রাউড হয়ে যাবে। তো সময় পাবো কি না পাবো, তার জন্য আজকে এত রাতে তোমাকে ডাকলাম। কিছু প্রবলেম এমন আসছে যে প্রবলেমগুলো নিয়ে মানুষ অনেক পেরেশান হচ্ছে এবং হিউজ পরিমাণে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানে বিভিন্ন জায়গায় প্রবলেম, পুজোর সময় মোবাইল হেভি প্রয়োজনীয় জিনিস, প্লাস মানুষ ভাবছে যে মোবাইলটা এক্ষুনি সারাতে পারলে ভালো হয়, কেন বিভিন্ন জায়গায় ঘুরবে, ফটো তুলবে বা আদার্স কাজ আছে মানুষের। মোবাইলটা ভেরি ইম্পর্টেন্ট। আর কিছু কিছু প্রবলেম এমন আছে যা সলিউশন করার জন্য কোথায় যাবে মানুষ সিদ্ধান্ত নিয়ে পাচ্ছে না। তার জন্য আজকের ডেটে এই টাইমে এই রাতে আমি তোমাকে ডেকে ভিডিও করাচ্ছি। তো সবাই আমাদের চ্যানেলের নাম, দোকানের নাম অবশ্যই জানে। আমি সুমিত মোবাইল সার্ভিস থেকে, শ্যামবাজার থেকে, নমস্কার। আর আমাদের দাদা শঙ্খদা, শান্তা বিজনেস আইডিয়া। তো আজকে আমাদের ভিডিওর পুরো প্রসেসটা, আমরা কি করছি কি করব বা কি আমরা দেখাচ্ছি, পুরো ডিটেইলসটা আমরা দেখাই। স্যামসাং S22 আলট্রা, ওয়াও, হ্যাঁ, গ্রিন ডিসপ্লে টাইপের ব্লিঙ্কিং হচ্ছে। হ্যাঁ, ওকে, সেম ব্ল্যাঙ্ক হয়ে গেছে ডিসপ্লে। দেখুন স্যামসাং S22 আলট্রা ফ্ল্যাগশিপ কালেকশন, হ্যাঁ, এত প্রবলেম। আরে গাইস, হ্যাঁ, ব্লিঙ্কিং হচ্ছে দেখুন। হ্যাঁ, বুঝতে পারছেন? প্রত্যেকটা জাস্ট লাইক সেম প্রবলেম। S23 আলট্রা, এটা ডেট আছে, লেটেস্ট মোবাইল, একদম লেটেস্ট মোবাইল। S22 আলট্রা, যেগুলো গ্রিন ডিসপ্লে দেখালাম, S23 আলট্রা, এটা ডেট আছে। প্লাস হিউজ পরিমাণে মোবাইল S22 আলট্রা, এই গ্রিন ডিসপ্লে, এগুলো রিপেয়ার করব, জাস্ট নাও খুলেছি, মানে প্রচুর আসছে। হ্যাঁ, প্লাস আমরা আগেই অনেকবার ভিডিওর মধ্যে বলেছি আমরা প্রতিটা মোবাইল বক্স টু বক্স রাখি, কেন মোবাইলের টোটাল পার্ট যাতে সেফ থাকে এবং পারফেক্ট ভাবে হারিয়ে না যায়। হ্যাঁ, S22 আলট্রা প্রতিটা মডেল গ্রিন ডিসপ্লে। এটা একদম আমাদের পরিচিত মডেল, আমরা সবাই জানি। আইফোন 13 প্রো ম্যাক্স, গ্রিন ডিসপ্লে। দেখুন আর একটা 13 প্রো ম্যাক্স, এটাও গ্রিন ডিসপ্লে। মানে কত পরিমাণে হচ্ছে গ্রিন ডিসপ্লে, হিউজ পরিমাণে, হিউজ। এই দেখুন এর এলসিডি আমরা অলরেডি খুললাম, দেখলাম কোনো জায়গায় রিপেয়ার করার চেষ্টা করেছিল, তো হয়নি। এটা ফ্লেক্স রিপেয়ার করব এখন। দেখুন একটা 13 প্রো, একটা দেখুন 15 প্রো ম্যাক্স। হ্যাঁ, এগুলো সব পড়ে গিয়ে ভাঙা বা আছাড় মেরে ভাঙা, যেমন ভাবে ব্যাক গ্লাস ব্রেক, ফ্রন্ট ডিসপ্লে খারাপ, বডি ড্যামেজ, বডি ব্যান্ড হয়ে আছে, এলসিডি খারাপ। 15 প্রো ম্যাক্স লেটেস্ট অল মডেলের অরিজিনাল স্পেয়ার পার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিসপ্লে, ব্যাটারি, বডি এভরিথিংস অ্যাভেলেবেল আছে, সব কিছু রিপেয়ার হয়। 13 প্রো, হ্যাঁ, 13 প্রো, 14 প্রো, গ্রিন ডিসপ্লে, লাইন ডিসপ্লে, এগুলো সব অনেক প্রবলেম আছে। হ্যাঁ, হিউজ। ওকে, দেখুন এটা ফিলিপ আছে, ফিলিপ 3, এটা ফ্লেক্স প্রবলেম আছে, কোনো সময় চলছে কোনো সময় চলছে না। এটা হচ্ছে দেখুন ফোল্ড ফোন, হ্যাঁ, এটা দেখুন ফ্লিপ ফোন, যেটা দেখালাম আমি জাস্ট নাও। ওকে, এটা স্যামসাং এর একটা বড় মডেল, এটা রিপেয়ার হয়ে গেছে অলরেডি। ওকে, এটা হচ্ছে S20 আলট্রা, এটা গ্রিন ডিসপ্লে ছিল যেটা আমরা রিপেয়ার করেছি, ঠিক আছে। ওকে, একটা দেখুন এটা ফ্যান্টম, ওকে, ফ্যান্টম X2 মডেল এটাকে বলা হচ্ছে। এটা এলসিডি ওকে আছে, একদম ওকে, এর গ্লাসটা চেঞ্জ হবে, ঠিক আছে। এর প্রসেসটা আমরা সব দেখাবো। তো আমরা যেটা মেন বলার জন্য আমরা ভিডিওটা শুরু করলাম, যে হিউজ পরিমাণে মোবাইল, যেমন
প্রিমিয়াম মডেল, এগুলো সব প্রতিটা মডেল প্রিমিয়াম মডেল। হিউজ পরিমাণে মানুষের খারাপ হচ্ছে, দেখুন কি পরিমাণে খারাপ হচ্ছে। গ্রিন ডিসপ্লে, ব্ল্যাঙ্ক হয়ে গেছে ডিসপ্লে, ফোনটা ডেড হয়ে গেছে, ফোনটাও গ্রিন ডিসপ্লে, এই যে প্রবলেম হচ্ছে, এগুলো রিপেয়ার হবে। ঠিক আছে, আপনাকে ফ্লিপ দেখালাম, ফোল্ড দেখালাম, আরও কত পরিমাণে ফোন আমাদের স্টকে আছে, তো আমি পুরো দেখিয়ে শেষ করতে পারবো না। আমাদের কাছে মোবাইলের অল টাইপ অফ প্রবলেম সলিউশন করা হয়, যেমন আপনাদেরকে দেখালাম প্রচুর পরিমাণে প্রিমিয়াম মডেলগুলোর এলসিডি প্রবলেম হচ্ছে, আপডেটের পরে ডেড হয়ে যাচ্ছে বা ডিসপ্লে ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। যেমন এই ফোনটা আপনাকে দেখালাম, হ্যাঁ গ্রিন ডিসপ্লে, এটা আমরা জাস্ট 5 মিনিটসে রিপেয়ার করে দেখাবো। 5 মিনিটসে? হ্যাঁ, অনলি 5 মিনিটস। আরও তাড়াতাড়ি হয়, বা কাজ খোলার বা বানানোর জন্য একটা প্রসেস আছে। যেমন এই সিরিজটা 13 Pro Max, 13 Pro, এগুলো দুটো প্রসেসে রিপেয়ার হয় বা তিনটে প্রসেসে রিপেয়ার হয়। এক ফার্স্ট প্রসেস বাইপাস, সেকেন্ড প্রসেস ফ্লেক্স রিপেয়ার, থার্ড প্রসেস ফ্লেক্স চেঞ্জ, বা আরও অন্যান্য প্রবলেম মানে অন্যান্য সলিউশন আছে, যেমন লেজার ট্রিটমেন্ট আছে। তো অল টাইপ অফ সলিউশন আমাদের এখানে করা হয়। তো নর্মালভাবে শুধু 13 সিরিজ নয়, 13 সিরিজ, 14 সিরিজ, 15 সিরিজ, অল সিরিজের আলাদা আলাদা প্রবলেম, আলাদা আলাদা। যেমন এটা গ্রিন আছে, এর হোয়াইট কালার হয়, ড্রিম কালার হয়, ব্লিঙ্কিং হয় এলসিডি। তো ডিফারেন্ট টাইপের প্রবলেম, ডিফারেন্ট টাইপের সলিউশন, যেগুলো আমাদের এখানে অ্যাট দ্য মুভমেন্ট স্পটে রিপেয়ার করা হয়। আমরা নিজেরা রিপেয়ার করছি এবং কাস্টমারের সামনে দাঁড়িয়ে। কিছু সময় টাইম লাগে, কাজের প্রেশার থাকে, সেখানে হয়তো দেখা যায় যে অলরেডি আগে থেকে আমরা কাজ করছি, টাইম লাগবে ফোনটা খোলা বানানো। এই কাজটা আমরা করে আপনাকে দেখাবো, ঠিক আছে? তো তার মধ্যে অলরেডি কাজটা রেডি করুক ভাই, আর আমি অন্য কাজগুলো দেখাই। এটা দেখাও, দেখুন আমি অলরেডি এটা দেখাবো বলে আমি আগে থেকে আমার ডেট টাইম সাইন করে রেখেছি, ঠিক আছে? 13 Pro Max, আজকে দেখুন 6 তারিখ, 6/10, এটা রেডি করো। যে আর একটা ফোন আপনাদেরকে দেখাচ্ছিলাম, যে ফ্যান্টমটা, এটা যে গ্লাস ব্রেক দেখছেন, এটা গ্লাস চেঞ্জের কনসেপ্ট আছে। ওকে, ঠিক আছে, দেখুন আমরা লেটেস্ট, একদম জাস্ট লেটেস্ট মেশিন আমরা আনিয়েছি গ্লাস চেঞ্জ করার জন্য। আমাদের এখানে এজ মডেল, অল টাইপ আপনার ফ্ল্যাট মডেল, অল টাইপ আপনার ট্যাব, আইপ্যাড, সব কিছু গ্লাস চেঞ্জ করা হয়। এটা রাখো। তো যেরকম গ্লাস ব্রেক আছে, এলসিডিটা ওকে আছে। যে কোনো ধরনের মোবাইল হাত থেকে পড়ে যাচ্ছে, গ্লাস ব্রেক হয়ে যাচ্ছে। গ্লাস ব্রেক হয়ে যাওয়ার পরে কি হচ্ছে, যে এলসিডি যা অরিজিনালটা থাকছে ওটাকে বাদ দিয়ে কপি বা অরিজিনাল যাই লাগাচ্ছে, আমাদের অনেকটা খরচা লেগে যাচ্ছে। তো এই কনসেপ্ট আমরা অনেক বছর ধরেই সবাইকে বলছি যে গ্লাস চেঞ্জ করছি, মিনিমাম চার্জ, এজ মডেল, ফ্ল্যাট মডেল বা আইফোনের যে কোনো মডেল, লেটেস্ট টু লেটেস্ট মডেল, ইভেন 16 পর্যন্ত যদি ব্রেক হয় গ্লাস চেঞ্জের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ব্যাক গ্লাস ব্রেক আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে ব্যাক গ্লাসের স্টক আছে, অরিজিনাল, কমফোর্টেবল। তো মোবাইলের পার্টটা তো আমরা অবশ্যই পুরোটা দেখাবো, যতটা দেখানো সম্ভব রাতের বেলা। তো আমরা যেটা বললাম, আপনার যদি ফ্রন্ট ডিসপ্লের গ্লাস ব্রেক হয়ে যাচ্ছে, তো আপনি রিপেয়ারের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ঠিক আছে? প্লাস আমরা মোবাইলের ব্যাটারি চেঞ্জ, আইফোনের ব্যাটারি প্রোগ্রামিং করা, এলসিডি চেঞ্জ, এলসিডি প্রোগ্রামিং করা, আননোন পার্টটাকে সলভ করা, যেটা আপনাকে দেখালাম যে আইফোন সিরিজের যতগুলো মডেল আছে প্রতিটা সিরিজের যে প্রবলেম হচ্ছে গ্রিন ডিসপ্লে সলিউশন করা, হার্ডওয়্যারের যে কোনো কাজ, মাদারবোর্ডের যে কোনো ধরনের কাজ আমরা অলরেডি এখানে সলিউশন করছি। ডবল লেয়ার মাদারবোর্ড আইফোনের ক্ষেত্রে, এটা ধরুন একটা 11 আছে, ঠিক আছে? এটা আইফোন 11 আছে, এটা প্রবলেম এসছে আমাদের কাছে বেসব্যান্ড। এখন যেহেতু আমার কাছে দেখানোর মতো অপশান নেই, ছেলেটা থাকলে আমরা দেখাতাম। এটা ডবল লেয়ার মাদারবোর্ড আছে, এটা লেয়ার সোয়াইপ হবে, অলরেডি আমরা একটা অ্যারেঞ্জ করে রেখেছি, ও লেয়ারটা সোয়াইপ হবে। এটা আপনার লিকুইড ড্যামেজ ফোনের জন্য বেসব্যান্ড চলে গেছিলো। দেখুন আইফোন বানানোর জন্য লেটেস্ট টু লেটেস্ট মডেলের যে মডেলগুলো একদম জাস্ট লেটেস্ট, দেখুন 13 সিরিজ, 15 সিরিজ, ওকে, 15 Pro Max, বেস্ট টেকনোলজি। হ্যাঁ, একদম বেস্ট করা হচ্ছে। এটাকে প্রিহিটার বলছি আমরা, প্রিহিটার। এটার মাধ্যমে কি হয়, ওই বোর্ডটার যে অ্যাকচুয়ালি যে কোনো ডবল লেয়ার মাদারবোর্ড আছে না, যেগুলো ডবল লেয়ার মাদারবোর্ড, লেয়ার আনলক মানে লেয়ারের সিলটাকে করা বা সিলটা খোলার জন্য ইউজ করা হয়। যদি আমরা সেই পুরানো দিনের সিস্টেম ইউজ করি, তার মধ্যে কি হচ্ছে, মাদারবোর্ডে হিট খাচ্ছে বা আদার্স কিছু হচ্ছে, যার জন্য মাদারবোর্ড ড্যামেজ হচ্ছে, বা যে রিপেয়ার করার জন্য যে প্রবলেমটা আমরা সলভ করার জন্য ফোনটাকে খুলছি অন্য প্রবলেম এসে যাচ্ছে। তার জন্য কি হচ্ছে, আমরা অল টুলস, অ্যাডভান্স টুলস ইউজ করছি। ওকে, শুধু মানে আইফোনের জন্য নয়, আইফোন, অ্যান্ড্রয়েড, অল মডেলের আমরা লেটেস্ট টেকনোলজি ইউজ করছি।
লেটেস্ট টুলস ইউজ করছি এবং আমাদের অল টেকনিশিয়ান যারা কাজ করছেন তারা প্রতি মানে পার্টিকুলার মডেল ওয়াইজ ইয়া পার্টিকুলার প্রবলেম ওয়াইজ ট্রেন্ড নয়, অল প্রবলেম অল মডেলের উপরে স্পেশালিস্ট আছে। ধরুন কেউ আইফোনের কাজ করছে, তো কেউ অ্যান্ড্রয়েডের কাজ করছে, কেউ গ্লাসের কাজ করছে, কেউ ডিসপ্লের কাজ করছে, তো কেউ ব্যাটারি রিপেয়ার করছে। তো পার্টিকুলার আলাদা আলাদা এক্সপার্ট আছে এবং আলাদা আলাদা কাজটাকে নিয়ে সে সেইভাবে এক্সপার্টাইজ অনুযায়ী কাজ করছে এবং অল ট্রেন্ড ছেলেরা কাজ করছে এখানে। কোনো রকম ড্যামারেজের কোনো রকম সমস্যা হবে না এখান থেকে এবং 100% আপনি সলভ পাবেন। টাইম একটু নিয়ে আসবেন যেহেতু কাজের প্রেশার থাকে। যে কোনো কাজ আপনারা চাইছেন, মোবাইল হাত থেকে পড়ে গেছে, ব্যাক গ্লাসটা ভেঙে গেছে, ব্যাক গ্লাসটা চেঞ্জ করছেন, আমি আপনাকে একটা স্টক দেখাই, ব্যাক গ্লাসের স্টক দেখাই। এটা 14 সিরিজের ব্যাক গ্লাস, ঠিক আছে? দেখুন এত স্টক। হ্যাঁ, স্টক আপনাকে শুধু এই নয়, এ তো এগুলো ট্রেলার, কিছু নয়, দেখানোর জন্য। দেখুন এই যে 14 প্রো ম্যাক্সের এই যে কালারটা আছে একদম জাস্ট জেনুইন কালার। আপনি ব্যাক গ্লাসের শুধু কালারগুলো ফলো করান, যা ফোনের সাথে আছে, যেটা ফোনের সাথে আপনি ইউজ করছেন, জাস্ট লাইক অরিজিনাল ব্যাক গ্লাস। অল মডেল অল কালার অ্যাভেলেবেল, অল মডেল অল কালার অ্যাভেলেবেল। শুধু এটা একটা সিরিজ দেখালাম, দেখুন এই কালারটা ডিফারেন্স দেখুন, প্রতিটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে। 14 প্রো সেম, এটা গেল 14 প্রো ম্যাক্স। ফোরটিন প্রোরও দেখুন সব কটা কালার অ্যাভেলেবেল আছে। ও গাইস, মানে ইন স্টকে আছে। হ্যাঁ, এমন না যে all time ওদের stock। আধা হবে কিছু উঠে গেছে। না না না, ওরকম ম্যাটার নয় কিছু। শুধু এই সিরিজ নয়, এটা 14 সিরিজ গেল, অল সিরিজ আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা 11 এর, ওকে 11 এর অল কালার অ্যাভেলেবেল আছে। ওকে, আপনার 12 এর সিরিজের 12 এর অল কালার অ্যাভেলেবেল আছে। ওকে, এটা 13 সিরিজের 13 সিরিজের মানে অসংখ্য কালার আছে, অসংখ্য, যতগুলো কালার হয়, হোয়াইট, ব্লু, ব্ল্যাক, হ্যাঁ 6টা কালার 5টা কালার, অল কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং অরিজিনাল কোয়ালিটি ব্যাক গ্লাস পাবেন। ওকে, ব্যাক গ্লাসগুলো একদম বেস্ট অ্যান্ড বেস্ট ফিনিশিং পাবেন। জাস্ট লাইক আপনি ফোনের সঙ্গে মিলিয়ে দেখবেন, যা কালার অ্যাভেলেবেল ফোনের সাথে আছে সেই কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। শুধু ব্যাক গ্লাস নয়, আমি যে ফোল্ড ফ্লিপের কথা বলছিলাম, যেমন ফোল্ড আর ফ্লিপের যে আমরা কাজটা করছি সেখানে প্রচুর এলসিডি ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। বা যেমন আপনার এই ফোনটার কথাই বলি, এই ফোনটা একটা ফোল্ড সিরিজ, ফোল্ড 4, ফোল্ড 3, ফোল্ড 5, ফোল্ড 6। ফোল্ড 6 এর এখনও হিঞ্চের প্রবলেম খুব কম আসছে, কিন্তু ফোল্ড 3, 4 প্রচুর পরিমাণে আসছে। ধরুন এই পুরো কমপ্লিট খোলে না, হিঞ্চটা এমনি থাকে বা এমনি থাকে, ওটা কমপ্লিট সলিউশন হচ্ছে। এর যে ডিসপ্লে আছে, যে ফ্লেক্স আমরা যেটাকে বলছি, এটাকে পাত্তা বলছি, পাত্তা। হ্যাঁ, এটা আপনার ফ্লিপ 1-2 এর ফ্লেক্স আছে, অনেক পুরনো মডেল। তো দেখুন আপনাকে একটা নতুন মডেল দেখাই। এই যে ফ্লেক্সটা আছে, এই যে ফ্লেক্সটা যখন আমাদের ফোনের সঙ্গে থাকছে ইন্টারাক্ট, আমরা যখন রেগুলার ফোনটাকে ইউজ করছি, ভাঁজ করছি, যখন ফোল্ড হচ্ছে বা ফ্লিপ হচ্ছে, তো পাত্তাটা নষ্ট হয়ে যাচ্ছে। যার জন্য কি হচ্ছে, আপনার ফ্রন্ট ডিসপ্লে বা মেন ডিসপ্লে বা আপনার পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে ডিসপ্লে। সেই ক্ষেত্রে কি হচ্ছে, আমরা টেনশনে পড়ে যাচ্ছি, এলসিডি খারাপ হয়ে গেল, মোবাইল রিপেয়ার করতে হবে। সেগুলো কিন্তু এলসিডি সবসময় খারাপ হয় না, সেগুলো কিন্তু ফ্লেক্স চেঞ্জ করলে হয়ে যায়। ফ্লেক্স চেঞ্জের একটা হেভি কনসেপ্ট আছে, একদম মিনিমাম সার্ভিস চার্জে রেডি করা হয়। আপনার আমাদের কাছে অল মডেলের ফ্রেম অ্যাভেলেবেল আছে। ফ্রেম মিন্স আপনাকে দেখাই, দেখুন এই ফোনটা, এই যে সাইডে দেখুন একটা ব্ল্যাক বর্ডার আছে, এটাকে ফ্রেম বলছি। ওকে, দেখুন ব্ল্যাক বর্ডার, হ্যাঁ এটা ফ্রেম বলছি। এগুলো অনেকের ভেঙে যাচ্ছে, ওকে, বা ফোন খোলার সময় নষ্ট হয়ে যায়, সেটাও বা পেয়ে repair যাবে। করার সময় নষ্ট হয়ে যায়। হ্যাঁ, সেগুলো অল মডেল ওয়াইজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডেল ওয়াইজ, অল মডেল ওয়াইজ স্টক অ্যাভেলেবেল আছে। অল মডেল ওয়াইজ স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবে, যা আপনাদের লাগবে, এবং সব অরিজিনাল পেয়ে যাবেন। ওকে, হ্যাঁ দেখুন, যা চাইবেন অল মডেল আমাদের কাছে হিউজ পরিমাণে আপনার অরিজিনাল স্টক পেয়ে যাবেন। আর শুধু এই স্টক নয়, আপনাকে বললাম স্টক যদি আমি দেখাতে চাই, অ্যাকচুয়ালি আমাদের এটা হচ্ছে নিউ সার্ভিস সেন্টার যেটা আমরা বানিয়েছি, এখন রাতের বেলা ভিডিও করছি, বাইরের স্টোরটা ক্লোজ করেছি আমাদের। একদমই তাই। হ্যাঁ হ্যাঁ, শপ নম্বর 41 যেটা, তো আমাদের স্টক ওখানেই আছে, ম্যাক্সিমাম স্টক। আপনাকে যদি আমি স্টক দেখাতে চাই তো এখন দেখিয়ে শেষ করতে পারবো না। ফ্লেক্স অ্যান্ড আপনার
রিং বা আপনার আর একটা বিষয় যেটা বলি, এটা ফ্রেম হয়ে গেল, ফ্লেক্স হয়ে গেল। দেখুন আর একটা বিষয় দেখুন, যে আমি হিঞ্চের কথাটা বলছিলাম আপনাকে, যে আপনার যে ফোল্ড বা ফ্লিপ হচ্ছে না, দেখুন ঠিক আমাদের ঘরে যেমন আমরা কবজা ইউজ করি, ফোনটা ফোল্ড হয়, সেম এগুলোও চেঞ্জ করা যায় এবং এগুলো চেঞ্জ হয়। অ্যান্ড আপনার মোবাইল জাস্ট লাইক নিউ যেমন ফিনিশিং থাকে অমনি ফিনিশিং হয়ে যায়। অনেকে রিপেয়ার হয়ে যায়, অনেকের চেঞ্জ করতে লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে এত ডিটেলস দেখাচ্ছি কেন, কিছু জিনিস আছে আমরা যে প্রিমিয়াম মডেলগুলো ইউজ করছি, প্রিমিয়াম মডেলগুলো ইউজ করছি। আজকে আমি এখানে একটা কাজ করে দেখানোর মতো আমার হাতে টাইম নেই, রাতের বেলা এসেছি কিছু দেখানো, আমাকে সব কিছু কাস্টমারকে জানানো বা যারা আমাদের কাছে আসেন বা আসতে চাইছেন, আমরা কি সার্ভিস দিচ্ছি, কি সার্ভিস নিয়ে আমরা আপডেট আছি, আমরা কি কাজ করছি, আমাদের কাছে কি টেকনোলজি আছে, আমাদের কাছে কি মেশিনারি আছে, আমি টোটাল সবকিছু হয়তো দেখাতে পারছি না। আপনারা আসলে ফুল ট্রান্সপারেন্ট কাজ হয়, আমরা আগেও দেখেছি কাজ হয় অলরেডি আমাদের সামনের ভিউটা, বাইরের শপেও তাই, এখানেও তাই। 100% আমরা স্যাটিসফাইড করার চেষ্টা করি। হয়তো আমরা কিছু মানুষকে স্যাটিসফাইড করতে পারি না, এটা সম্ভব নয় হয়তো আমার দ্বারা, আমি নিজে মানুষ, যতটা আমরা পসিবল আমাদের এন্ড থেকে আমরা মানুষকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি চিপ প্রাইসে। হ্যাঁ চিপ প্রাইসে। আমাদের অলরেডি একটা অ্যাক্টিভ ওভার এখন আছে 999 ডিসপ্লে চেঞ্জ, সেটা আমরা বহু দিন ধরে দিচ্ছি, 999 টাকায় ডিসপ্লে চেঞ্জ। আমাদের প্রচুর সার্ভিস আছে যেগুলো ফ্রি, যেমন বারবার বলেছি আমাদের সার্ভিস ফ্রি, আমাদের অডিও স্পিকারের প্রবলেম, পেস্টিং খুলে গেছে সেই ধরনের প্রবলেম, অল টাইপ অফ প্রবলেম ফ্রি। দেখুন আপনার সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে এটা রিপেয়ার হলো, তাই কথা বলতে বলতে রিপেয়ার হয়ে গেল। কতক্ষণ লাগবে? এগুলো বাইপাসের যেগুলো সলিউশন, জাস্ট 5 মিনিটস, 10 মিনিটস, 2 মিনিটস, যেরকম কাজের উপরে লাগে। আপনাকে বললাম আমি টোটাল কাজ যদি এখন কাজগুলো এই যে গ্রিন ডিসপ্লে আপনাকে এলসিডিটা খুলে এখানে করে দেখাবো, আমি আপনাকে টোটাল কাজটা আধা ঘন্টা 45 মিনিটে কমপ্লিট করবো ম্যাক্স টু ম্যাক্স, কিন্তু অতটা লং ভিডিও করা পসিবল না। লাইভে শুধু আমি প্রবলেমগুলো ফলো আপ করালাম এবং এই যে কাজগুলো আমরা করছি প্রতিটা কাজে, আরে গাইস হ্যাঁ দেখুন গ্রিন ডিসপ্লে জাস্ট এখনই দেখাচ্ছিলাম রেডি। শুধু এই মডেল না, আপনারা আমাদের ফেসবুক পেজ আছে সুমিত মোবাইল সার্ভিস, আমাদের ইনস্টাগ্রাম পেজ আছে সুমিত মোবাইল সার্ভিস, আমাদের ইউটিউব পেজ আছে সুমিত মোবাইল সার্ভিস, সেগুলো ফলো করবেন, আরও লেটেস্ট আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, রেগুলার নতুন নতুন ভিডিও যেগুলো আমরা লঞ্চ মানে আপডেট করি সেগুলো পেয়ে যাবেন। সময় হয় না খুব বেশি করা, যতটুকু করি অবশ্যই আপডেট পেয়ে যাবেন। এবং আপনার দেখুন রেডি ফোন, ফুল রেডি, অল অপারেটিং, দেখুন তোমার সামনে রেডি হয়ে গেল, রেডি জাস্ট নাও ফিউ মিনিট। ঠিক আছে, এই শুধু এটা 13 Pro Max বলে নয়, অল সিরিজ ঠিক এইভাবেই রেডি হবে, যতটা পসিবল সেম ডেতে বানানোর, সেম টাইমে বানানোর আমরা বানিয়ে দেবো। যদি কেউ দূর থেকে আসছেন, যারা অনেক দূর থেকে আসছেন টাইম দিতে পারছেন না, বা যারা অনেক দূর থেকে আসতে চাইছেন টাইম দিতে পারছেন না, ফোন আমাদেরকে কুরিয়ার করে দিন, হোয়াটসঅ্যাপে ভিডিও করুন। আমি পার্সোনালি নিজে টোটাল ম্যাটারটা ফলো করার চেষ্টা করি যতটা পসিবল হয়, না হলে আমার রিসেপশনে ভাইরা থাকে, ওরা দেখে। টোটাল কাজের মধ্যে আপনাদের কোনো সমস্যা থাকলে, কোনো প্রবলেম থাকলে, যদি কিছু জানানোর থাকে, পার্সোনালি আমার নাম্বার দেয়া থাকে প্রতিবার ভিডিওর মধ্যে, আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা জানাতে পারেন কোনো ধরনের সমস্যা আপনাদের হয়েছে, যেগুলো রিকভার করা যাচ্ছে না বা হয়নি, বা কোনো কারণবশত আমাদের এখান থেকে সার্ভিস দেওয়া যায়নি, তো সেই বিষয় নিয়েও আপনারা কনসাল্ট করতে পারেন, আমার পার্সোনাল নাম্বারে কল করে নেবেন। এবং আমরা সেলস অ্যান্ড সার্ভিস কেন বলছি, কারণ হচ্ছে আমরা আমাদের বাইরের শপে অ্যাক্সেসরিজ সেল করি, মোবাইলের আমাদের আরও যে সমস্ত পার্টস আছে সেগুলো সেল করি, তার জন্য আমরা সেলস অ্যান্ড সার্ভিস বলছি। আর একটা বিষয় আমি সবসময় নিজে মানে যেটাকে ফলো আপ করি, সেটা হচ্ছে বলা হয় যে আফটার সেলস সার্ভিস বেটার হওয়া দরকার। তো আপনাকে আমি মোবাইলটা সারিয়ে দিলাম বা আপনাদের কাজ করে দিলাম, কাজ করার পরে ইলেকট্রনিক্স আইটেম প্রবলেম হতে পারে বা হচ্ছে, লিকুইড ড্যামেজ হয়, এলসিডি খারাপ হয়, মাদারবোর্ড রিপেয়ার করতে হয়, আরও আদার্স প্রবলেম হয় যেগুলো, তো আপনাদের কোনো প্রবলেমের জন্য আমার সাথে যোগাযোগ করুন, আপনারা অবশ্যই সলিউশন পাবেন এবং আমি সেটা পার্সোনালি নিজে হ্যান্ডেল করি, চেষ্টা করব যে আপনাদের যত প্রবলেম আছে সেটাকে সলভ করার, তাতে যতটুকু আমার দ্বারাই পসিবল হবে অবশ্যই আমি চেষ্টা করব। অ্যান্ড আজকে খুব বেশি কিছু বলার নেই, আমরা মোটামুটি সব কিছু আলোচনা করলাম। একদমই তাই। হ্যাঁ, যেমন আপনাকে বারবারই দেখালাম, আমি যদি এখন মোবাইল দেখানো শুরু করি দেখিয়ে শেষ করতে পারবো না। দেখুন প্রতিটা বক্স মোবাইল, অ্যান্ড দেখুন যে অরিজিনাল ডিসপ্লের কথা বলছি, দেখাই, না দেখালে তো শেষ করা যাবে না, কিছু জিনিস আছে। এখন বাইরের স্টকে আমি যেতে পারছি না, দেখুন এখানে দেখুন, এটা হচ্ছে OnePlus 11 আছে,
ব্র্যান্ড নিউ ডিসপ্লে অরিজিনাল কার্ভ স্ক্রিনের সাথে। হ্যাঁ হ্যাঁ এটা হয় প্রত্যেকটা মডেল। হ্যাঁ দেখুন এটা OnePlus 11 আর দেখুন এটা হচ্ছে আইফোন 11 সেট রিমুভ বলা হয়, 100% কোম্পানি অরিজিনাল উইথ আপনার মানে ওয়ারেন্টির সাথে দিচ্ছি আমরা এটাকে, কোম্পানি অরিজিনাল এগুলো, জাস্ট কোম্পানি অরিজিনাল ডিসপ্লে। আপনি চাইলে অল মডেলে পেয়ে যাবেন, অল মডেল কোম্পানি অরিজিনাল ডিসপ্লে। দেখুন আপনাকে দেখাই একটা জিনিস, নিউ ডিসপ্লে উইথ ফ্রেম। আমরা সবাই জানি আমাদের খুব পরিচিত মডেল Redmi Note 10 Pro, Note 10 Pro Max। দেখুন আমার কাছে এই মডেলের দু টাইপ এলসিডি আছে, দুটোই অরিজিনাল কিন্তু। একটা হচ্ছে সেট রিমুভ যেটাকে বলছি আমরা রিং থেকে খোলা, একটা উইথ রিং ফুল সেট, একদম ফুল ডিসপ্লে অরিজিনাল, অল মডেল আপনি অরিজিনাল আমার কাছে পাইবেন। দেখুন S21 FE, S21 FE অল কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে, একদম জাস্ট নিউ ডিসপ্লে, নট CE2। কমসে কম 8 থেকে 10টা মডেলে এই মডেল এলসিডি ম্যাচ হয় বা লাগে। এটা আছে আপনার Realme X2, Realme XT, একই ডিসপ্লে লাগে, এগুলোও কিন্তু অরিজিনাল ডিসপ্লে। ওকে হ্যাঁ অরিজিনাল ডিসপ্লে, সেট রিমুভ আছে, অনেক চায়না গ্লাস চেঞ্জ বলে আসছে, যেগুলো একদম ব্র্যান্ড নিউ আসছে। OnePlus 7, OnePlus 7 মানে স্টক যদি আমি আপনাকে দেখাতে থাকি আর যদি এখন বলতে থাকি শেষ হবে না। হ্যাঁ শেষ হবে না স্যার। দেখো একটা জিনিস আপনাকে দেখাই, Motorola মডেল Moto S30 G52 অরিজিনাল ডিসপ্লে, একদম নিউ, জাস্ট নিউ পেপার ডিসপ্লে। যতটা দাম আপনি একবার ইনকোয়ারি করলে আমাদের থেকে জানতে পারবেন প্রাইস কি আছে আমাদের কাছে। বিশ্বাস করবেন না আমরা যে প্রাইসে দিচ্ছি, হয়তো সব মডেল আমরা কাস্টমার সার্ভিস সেন্টার থেকে কাস্টমারকে স্যাটিসফাই দিতে পারছি না, যেগুলো ব্ল্যাক সেলিং মার্কেট থেকে কিনতে হয় আমাদের অনেক বেশিতে, যেগুলো আউট অফ স্টক থাকে, সার্ভিস সেন্টার পাওয়া যায় না বা মার্কেটে পাওয়া যায় না। কিছু ডিসপ্লে আছে আমাদেরকে আপনার অরিজিনাল অনেক হাই প্রাইসে তুলতে হয়, সেই সমস্ত ব্যতিক্রম কিছু মডেল ছাড়া 90% মডেল আমি বলবো আমরা যে প্রাইসে দিচ্ছি সেই প্রাইসটা অনেক বেটার, সার্ভিস সেন্টার থেকে যথেষ্ট পরিমাণে কমে দিচ্ছি। পার্টিকুলার আমি কোনো সার্ভিস সেন্টারের নাম নিচ্ছি না। তো আমরা যে কাজগুলো করছি সারাদিনে, এছাড়া বেসিক মডেল যেগুলো আছে দেখুন হিউজ পরিমাণে মোবাইল দেখুন রেডি করা আছে, বিল নাম্বার অনুযায়ী দেখলে বুঝতে পারবেন হিউজ পরিমাণে মোবাইল রিপেয়ারে রেডি করা আছে, যেগুলো হার্ডওয়্যারের হোক বা আপনার গ্লাসের কাজ হোক। পার্টিকুলার প্রতিটা ফোন রেডি করার পরে সুন্দরভাবে বানিয়ে সুন্দরভাবে তাকে রাখা, কাস্টমারকে ডেলিভারি করা। এটা একটা কোরিয়ার এসেছিলো, এটাকে রেডি করেছি, WB নম্বর লিখে প্যাকিং করে রেখেছি, কালকে সকালে ডেলিভারি হয়ে যাবে। যারা ঘর থেকে বসে ফোন ডেলিভারি করতে চাইছেন আমাদের অ্যাড্রেসে আমাদের সঙ্গে কমিউনিকেশন করে হোয়াটসঅ্যাপে কথা বলে বা ফোনে কথা বলে ফোন পাঠিয়ে দিন। ফোন পাঠালে আমরা সেটাকে রিসিভ করছি, রিসিভ করার পরে সেটা ডেলিভারির প্রসেস করছি, অনলাইন পেমেন্ট নিচ্ছি এবং ডেলিভারি করে দিচ্ছি। রেডি না হলেও কোনো সার্ভিস চার্জ নেই, রেডি হলেও কোনো এক্সট্রা সার্ভিস চার্জ নেই। অরিজিনাল ডিসপ্লে আপনারা যা চাইছেন আমাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন, আউট অফ স্টক থাকলে সেটা জানিয়ে দেওয়া হবে। আপনি মোবাইলের ব্যাক গ্লাস, মোবাইলের ব্যাটারি, আইফোন রিলেটেড যে কোনো কাজ, হার্ডওয়্যার রিলেটেড যে কোনো কাজ, আপনার আমাদের টোটাল যে হার্ডওয়্যারের প্রসেসটা এখান থেকে করছি, আমরা সফটওয়্যার প্রোগ্রামিংয়ের কাজগুলো করি। আমাদের কাছে কোনো আনলক করা হয় না, কোনো আনলকের জন্য কেউ এনকোয়ারি করবেন না। তাছাড়া বাকি সমস্ত কাজ আমাদের এখান থেকে পারফেক্টভাবে আনলক বাদ দিয়ে সব কিছু কাজ আমাদের এখানে করা হয়। আপনি মোবাইল, বেসিক মোবাইল থেকে শুরু করে আপনি প্রিমিয়াম মডেল পর্যন্ত যে কোনো মডেল, গ্রিন ডিসপ্লে, হোয়াইট ডিসপ্লে, ব্রেক হয়ে গেছে, ডেড হয়ে গেছে, এবং সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে ডেটা। এখন বিশেষ করে যেটা হচ্ছে প্রচুর মডেল ফোন ডেড হয়ে যাচ্ছে, যেগুলো রিকভার হচ্ছে না, বা জলে পড়ে গেছে, বোর্ডটা সব ড্যামেজ হয়ে গেছে, সিপিইউ খারাপ, ভালো আছে, মাদারবোর্ডটা খারাপ আছে। তো সেই ক্ষেত্রে আপনার বিজনেস করেন বা কোনো কারণে আপনার ডেটা খুব ইম্পর্টেন্সই আছে, বা মোবাইলটা পুড়ে গেছে, কোনো কারণে শর্ট হয়ে গেছে কিন্তু সিপিইউ ভালো আছে, পেয়ারটা ঠিক আছে, সিপিইউ ইউএফএস বা ইউএমসি যাই বলছি আমরা, টোটাল পার্টটা ভালো আছে, ওগুলোকে সোয়াইপ করে নতুন বোর্ডের মধ্যে লাগিয়ে দিয়ে ওটাকে পুরো ডেটা রিকভার করে ফোনটাকে রেডি করা, সেম IMEI থেকে টোটাল প্রসেসটাই আমাদের এখানে কাজ হয়। টোটাল প্রসেসটা এবং ইনস্ট্যান্ট ইয়া টাইম লাগবে সেগুলো আমরা বলে দেবো।
কাজের উপরে ডিপেন্ড করে, টাইমিংটা ডিপেন্ড করে। আর কিছু সময় থাকে এক্সপেন্সিভ ভিড় থাকে বা কাস্টমার অনেক থাকে, সেই সময় হয়তো আমরা অ্যাটেন্ড করতে পারি না। অনেকের ফোনও ঠিকঠাকভাবে অ্যাটেন্ড করতে পারি না, মাঝে মধ্যে হয়তো ফোন করে যায়, রিং হয়ে যায়, ধরতে পারি না। তো সেই ক্ষেত্রে যাদের ফোন রিসিভ করতে না পারছি তারা একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, পারলে আমরা চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। আর ওভারঅল টোটাল বলার মধ্যে কিছু নেই। আমাদের দোকানের লোকেশনটা আমরা একবার দেখিয়ে দিচ্ছি, কিভাবে আমাদের দোকানে আসবেন 5 পয়েন্ট থেকে অ্যান্ড 1 নম্বর মেট্রো গেট থেকে, আমাদের নতুন শপ অ্যান্ড পুরনো শপ। তাও বলে দাও। তাও মুখের মধ্যে আমরা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে এটা কলকাতা শ্যামবাজার, শ্যামবাজার 5 পয়েন্ট, গান্ধী মার্কেট। এই গান্ধী মার্কেট আর চাঁদনি মার্কেটের মধ্যে অনেকের কনফিউশন হয়, অনেকে চাঁদনি মার্কেটে এসে ফোন করে দাদা আপনার দোকান কোথায়। তো এই প্রবলেমটা অনেক হচ্ছে, তার জন্য আমরা বারবার বলে দিচ্ছি আমাদের এটা হচ্ছে শ্যামবাজার, শ্যামবাজার 5 পয়েন্ট, শ্যামবাজার 5 মাথা মোড়, সকলেই চেনেন, আরজিগড়ের পাশেই শ্যামবাজার 5 পয়েন্ট। আর আমাদের গান্ধী মার্কেট একদম 1 নম্বর মেট্রো গেটের পাশে, শ্যামবাজার 5 পয়েন্ট 1 নম্বর মেট্রো গেটের পাশেই আমাদের মার্কেটটা, গান্ধী মার্কেট। ফুটপাতের মধ্যেই মোবাইল সার্ভিস সেন্টারগুলো সব আছে, অনেকে সারাচ্ছেন, কভার বিক্রি করছে। আমাদের মার্কেটের ভিতরটায় ঢুকে আমাদের শপ নম্বর 41 অ্যান্ড 42 আমাদের মেন শপ যেখানে ছিল, প্লাস আমাদের নিউ সার্ভিস সেন্টার পাশেই আছে। আপনারা আসুন, দেখুন আমাদের সার্ভিস, আমাদের ব্যবহার, আমাদের কাজ। আপনারা আমাদের যে বললাম আমাদের নিজস্ব চ্যানেলগুলো আছে, আমাদের ইউটিউব পেজ, আমাদের ফেসবুক পেজ, সেগুলোকে ফলো করুন, লাইক সাবস্ক্রাইব করুন এবং সকলে ভালো থাকুন। নমস্কার। রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে? হিউজ রেসপন্স ছিল। রেসপন্স আচ্ছাই হ্যাঁ, সব মেরে কো রেসপন্স আপনাদের সব ভালো আছে। যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি সারদা বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক, ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, ये सब कवर करने मांगता है। के व्यूज होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है। ঠান্ডা বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন। नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।